দরজাটা খুলি। হ্যাঁ খুলো। ওয়াও, বাহ কি সুন্দর। আমি খুব শখ করেই প্যান্ডেমিকের মধ্যে আমার গাড়িটা এভাবে কনভার্ট করি যেন আমি ও আমার পরিবার সেফলি ট্রাভেল করতে পারি। আপনারা সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, এই প্রত্যাশা রইল এবং আশা করি প্যান্ডেমিক খুব শীঘ্রই শেষ হয়ে যাবে এবং আমরা আমাদের স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারবো। হ্যাপি বার্থডে! থ্যাংক ইউ। কেমন লাগছে? ভালো, খুবই ভালো। পরিবেশ খুবই সুন্দর, চারিদিকে গাছপালাগুলো সুন্দর, তারপরে দেখতে একদম ডিফারেন্ট টাইপ সব কিছু, উঁচু নিচু পাহাড়, নিচু জায়গা, হাইকিং এর জায়গা, সাইকেলিং এর জায়গা, সব কিছু। বিসমিল্লাহ। জ্বলছে দেখো। আর কিছু ছিল, কি সুন্দর, কি মজা। এখন আমরা ডিম পাউরুটি সেকে ডিম পোস্ট করে খাবো, তারপরে যা ওকে। ওকে, থ্যাংক ইউ। কফি খুব মজা হচ্ছে। হ্যাপি বার্থডে আম্মু। থ্যাংক ইউ, আই এম হ্যাপি হিয়ার। খুব ভালো লাগছে, আবহাওয়া ভালো, পরিবেশ ভালো, মজা করে ব্রেকফাস্ট খেলাম, খুবই সব কিছু খুব সুন্দর হলো। তো এটা আমাদের গাছের টমেটো। এই সামারে আমরা একটা বাগান করি। আমার আব্বা আমাদেরকে কক্সবাজার নিয়ে গিয়েছিল 69-এ, তখন আমরা অনেক ছোট, আমি আর সালমা, আমরা 4 বোন আর মা আর আব্বা। তো আব্বা এরকম ঝালমুড়ি পছন্দ করতেন, বাজার থেকে ঝালমুড়ির সমস্ত মরিচ, পেঁয়াজ, আদা, মুড়ি, সরিষার তেল সব কিনে আমাদেরকে একটা উপরে টিলার উপরে নিয়ে গেল। আমরা অনেক কষ্ট করে উপরে উঠলাম, ওখানে কোনো প্লেন ছিল না, সব কিছু পেপারের মধ্যে আমরা ঝালমুড়ি আব্বা বানালো, আব্বা মা মিলে বানালো, আমরা 4 বোন মিলে খুব মজা করে খেলাম। ওই স্মৃতি আমি কখনোই ভুলতে পারি না, খুব মনে পড়ে আব্বার কথা, ঝালমুড়ি খেলেই আমার আব্বার কথা মনে পড়ে। কি সাহস না! কত হাসি খুশি।
আমাদের নিজেদের গাছের টমেটো হেলাপেনো সিরানো দিয়ে সালাদ বানাচ্ছি। আমি এখন আমাদের পোর্টেবল গ্রিলটা সেট আপ করবো। আম্মু দেখো পোর্টেবল গ্রিল। Birthday to you, happy birthday to you, happy birthday dear Ammu, happy birthday to you. আম্মু তুমি কি করছো? আমি আগুন পোহাচ্ছি, এটা আমার প্রিয় খেলা, আগুন পোহানো ছোটবেলা থেকেই। আজকে আমি অনেক হ্যাপি। ফুলমন ক্যাম্প ফায়ার, আই লাইক ইট, আমার অনেক পছন্দ। অনেক মজা। আমি এটা করবো মাধবটা থেকে, আমি এটা সব ভিডিও করে নিয়ে যাবো। I love you. ভিডিও করবো, আচ্ছা তোমাকে পাঠাবো, বলবো রেডি করে রাখ। একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গাঁ।